Realme 12 Pro Plus 2024 সবথেকে বেশি হাইপ ক্রিয়েট করা স্মার্টফোন এটি। আর এই স্মার্টফোনটা রিসেন্টলি ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করে, যেটা বর্তমানে বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকছে Realme 12 Pro Plus ফোনটির আনবক্সিং সহ ইন ডিটেইলস। এই ফোনটি ইন্ডিয়ান মার্কেটে কেমন দাম নিয়ে লঞ্চ করলো, বাংলাদেশ মার্কেটে জাস্ট নাও এই ফোনটা কত টাকায় পাওয়া যাচ্ছে, আর এই ফোনটা এখনই নেওয়া ঠিক হবে কিনা। সো ভাই ব্রাদার, আপনি যদি Realme 12 Pro Plus ফোনটি সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন, তাহলে দেখতে পারেন আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি। আশা করি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। প্রথমেই আনবক্সিং, ইয়েলো কালার বক্স, যেমনটা প্রতিবারই Realme আমাদের প্রোভাইড করে থাকে। এছাড়াও এই ফোনটির বক্স কন্টেন্টে রয়েছে প্রথমে সফট ট্রান্সপারেন্ট ব্যাক কভার, সিম ইজেক্টর টুল, এরপরে কাঙ্ক্ষিত ফোনটি যেটা প্লাস্টিক পলিকার্বন দিয়ে মোড়ানো, 67 ওয়াট চার্জার ও টাইপ সি চার্জিং কেবল। এই ছিল বক্স কন্টেন্ট। এবার যদি আমরা Realme 12 Pro Plus ফোনটির দিকে আসি, ডিজাইন ও বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে এবার Realme পার্টনারশিপ করলো অলিভিয়েরা সেবোর সাথে। এখন অনেকেরই মনে প্রশ্ন আসবে, অলিভিয়েরা সেবো আসলে কে? অলিভিয়েরা সেবো হলো রোলেক্সের মতো প্রিমিয়াম ব্র্যান্ডগুলোর সাথে কোলাবোরেশনের ডিজাইন তৈরি করে, আর তিনি রোলেক্স ঘড়ির থেকে ইন্সপায়ার্ড হয়ে এমন একটা ডিজাইন তৈরি করেন Realme 12 Pro Plus ফোনটির জন্য। আর এই ক্যামেরা মডেলটাই হলো এই ফোনটির প্রধান আকর্ষণ। দেখতে বেশ বড়, ভেতরটা দেখলে এখানে মনে হয় 4টি সেন্সর রয়েছে, তবে এখানে 3টি সেন্সর ব্যবহার করেছে Realme। এই ক্যামেরা বাম্পের চারদিকে যে ঘড়ির মতন শেপটা রয়েছে, মাঝখান থেকে এই যে গোল্ডেন কালারের স্ট্রাইকটা, যেটা Realme প্রিভিয়াস ডিভাইস Realme 11 Pro Plus এ ছিল। এক কথায় বলতে গেলে এই ডিজাইনটা অসাধারণ। আমার মনে হয় লাস্ট এক বছরের মধ্যে যতগুলো ফোন লঞ্চ করেছে তার মধ্যে সবথেকে প্রিমিয়াম ডিজাইন এটা। এছাড়া ফোনটির বডি ফ্রেম প্লাস্টিক দিয়ে তৈরি, ব্যাক সাইডে ভেগান লেদার ফিনিশ দেওয়া হয়েছে, ফ্রেমটা গোল্ডেন কালারের। এই ফোনটার থিকনেস 8.8 মিলিমিটার, অনেক বেশি পাতলাও না, আবার যে অনেক বেশি মোটা তেমনটাও না। এর ওজন 196 গ্রাম, অনেক লাইট ওয়েট একটা ফোন। আর এই ফোনটার ব্যাক ও ফ্রন্ট দুই সাইড থেকে কার্ভ হওয়ার কারণে সিঙ্গেল হ্যান্ডে বেশ কমফোর্ট ভাবে ইউজ করা যায়। পোর্টস অ্যান্ড বাটন, এই ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম ব্রোকার ও পাওয়ার অন অফ বাটন, নিচের দিকে সিম কার্ড ট্রে, প্রাইমারি মাইক্রোফোন, টাইপ সি চার্জিং পোর্ট ও ভলিউম স্পিকার। উপরের দিকে থাকছে নয়েজ ক্যান্সেলেশন মাইক ও সেকেন্ডারি ভলিউম স্পিকার। লেফট সাইডে কিছুই থাকছে না। সব মিলিয়ে এই ফোনটায় থাকছে IP65 রেটিং, যেটা হালকা পানি ও ধুলাবালির হাত থেকে বাঁচাবে। ডিসপ্লে সেকশনে এই ফোনটি থাকছে 6.7 ইঞ্চি সাইজের অ্যামোলেড প্যানেল, যেটা 1 বিলিয়ন পর্যন্ত কালার সাপোর্ট করে। এছাড়াও 120 হার্টজের রিফ্রেশ রেট সহ এর পিক ব্রাইটনেস 950 নিটস, যেটা অনেকেরই ব্রাইটনেস লেভেলটা একটু কম মনে হবে, তবে আউটডোর বা সানলাইট কন্ডিশনে মোটামুটি একটা পারফরমেন্স পাওয়া যায়। ডিসপ্লে টাচ রেসপন্সও বেশ ভালো, অনেক কালারফুল একটা ডিসপ্লে, এবং ডিসপ্লের উপরের দিকে থাকছে সিঙ্গেল পাঞ্চুয়াল কাটআউট। এর চিন বেজেলস গুলো অনেক ন্যানো করা হয়েছে, নেই বললেই চলে। ডিসপ্লে নিচের দিকে থাকছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটা অনেক বেশি ফাস্ট অ্যান্ড একুরেট। এবারে আসা যাক Realme 12 Pro Plus ফোনটির সব থেকে আকর্ষণীয় পার্ট এর ক্যামেরা সেকশনে। যেমনটা বলেছিলাম, রিয়ারে ট্রিপল লেয়ার ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। এর মেইন শুটার হলো 50 মেগাপিক্সেলের, যেখানে ওএস এর সাপোর্ট রয়েছে। এরপরে 64 মেগাপিক্সেলের পেরিস্কোপিক জুম লেন্স, যেটা থেকে 3x অপটিক্যাল জুম ও 120x ডিজিটাল জুম করা যায়। আর সবশেষ থাকবে 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল। সব মিলিয়ে এই ক্যামেরা সেটআপটা এক কথায় দুর্দান্ত। যেমনটা আপনারা দেখছেন, এর পিকচার কোয়ালিটি, ডিটেলস, কালার টোন অনেক ভালো আসে। 3x থেকে 120x জুম লেভেলটাও অসাধারণ ছিল। চলুন তাহলে দেখে আসা যাক এই ফোনটির কিছু পিকচার স্যাম্পল। এই ফোনটির রেয়ার থেকে ভিডিও রেকর্ড করা যাবে 4K 30 fps এ, 180p 60 fps পর্যন্ত। সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 32 মেগাপিক্সেলের একটি সেন্সর, যার পিকচার কোয়ালিটি মোটামুটি ভালো বললেই চলে। এবার যদি আমরা এই ফোনটির প্রসেসর সেকশনে আসি, Realme 12 Pro Plus ফোনটিতে ব্যবহার করা হয়েছে Snapdragon 7 Gen 2 চিপসেটটি, যেটা 4nm বিল্ড। এর গ্রাফিক্স সেকশনকে পাওয়ার করছে Adreno 710। Snapdragon 7 Gen 2 এটা বর্তমান বাজারে একটা মিড রেঞ্জ বাজেটের একটি ফ্ল্যাগশিপ প্রসেসর। এর অন্তত স্কোর ছিল 6,50,000-এর কাছাকাছি। এই ফোনটি দিয়ে যে কোনো ধরনের গেমস মিডিয়াম টু হাই সেটিংসে প্লে করা যাবে, কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা মিলবে না। এই ফোনটি রান করবে Realme UI 5.0। আউট অফ দ্য বক্স থাকবে Android 14। তবে Realme 12 Pro Plus ফোনটি বাংলাদেশে মোট 3টি র্যাম ভেরিয়েন্টে এসেছে, 8GB 128GB, 8GB 256GB এবং 12GB 256GB স্টোরেজ দিয়ে। ব্যাটারি ও চার্জার, এই ফোনটিতে ব্যাটারি থাকছে 5000 mAh এর সাথে দেওয়া হয়েছে 67 ওয়াট চার্জার, যেটা থেকে Realme ক্লেম করছে মাত্র 20 মিনিটেই এই ফোনটিকে 0 to 50% চার্জ করা যাবে। তবে এই ফোনটিকে 0 to 100% চার্জ করতে সময় লেগেছিল প্রায় 53 মিনিটের মতো। কানেক্টিভিটি, নেটওয়ার্ক 5G, Wi-Fi 6, Bluetooth 5.2, এছাড়াও থাকছে Dolby Atmos এর সাপোর্ট। সবশেষ আসা যাক এই ফোনটির ইন্টারেস্টিং পার্ট এর প্রাইসিং এর দিকে। Realme 12 Pro Plus এর যে বেস ভেরিয়েন্টটি রয়েছে 8GB 128GB স্টোরেজ, সেটা ইন্ডিয়ান মার্কেটে 29,999 রুপিতে লঞ্চ করে, যেটা বাংলাদেশে বর্তমানে আনঅফিসিয়ালি 47,000 টাকায় পাওয়া যাচ্ছে। তবে শুরুতে দামটা অনেক বেশি, বোঝেনি তো, কয়েকদিন আগেই ইন্ডিয়ায় ফোনটা লঞ্চ করলো। আর আমার এখানে একটা সাজেশন হলো, আপনারা যারা এই ফোনটি নেবেন বলে ভাবছেন, কিছুদিন ওয়েট করেন, এর দামটা অনেক কমবে। সো ভাই ব্রাদার, এই ছিল Realme 12 Pro Plus ফোনটির আনবক্সিং সহ খুঁটিনাটি বিস্তারিত। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি বাজিয়ে নিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।